পানি সবই রয়ে গেল বাকি, চাহিদা খেলিতে খেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন নিচে তোরে বেঁধে রাখি যারে। ওয়েলকাম টু এমপিটাস ব্লগ। আশা করছি সকলে ভালো আছেন। আজ একটা স্মুদি বানাচ্ছি সকালবেলা। ওটাই ভিজিয়ে রাখা আমন্ড আর কিচমিচ দিয়েছি, আর এতে অ্যামোয়েড প্রোটিন পাউডার আর ছাতু গোলা আছে, সেটা মিশিয়ে দিলাম ওর সাথে। এটা একটু মিক্সিতে মিক্স করে নেবো, তাহলেই স্মুদি রেডি হয়ে গেল। এর আগে আমি একটু মুড়ি খেয়েছিলাম আজকে, যেটাতে তরকারি ছিল আর শসা ছিল। তারপর 11টা নাগাদ আমি স্মুদিটা খেলাম, আর এটা দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চ আমি 1টা থেকে 1:30টার মধ্যে করি। এবার এটা সন্ধ্যের প্রিপারেশান নিচ্ছি। সন্ধ্যেতে সুজি ভিজিয়ে রাখলাম বিকেলবেলাতেই, একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। দেখুন, এটা কারি পাতা গাছ আমার ছাদেই হয়েছে। কারি পাতাটা তুললাম, কারণ সুজির ইডলি বানাবো, তাতে দেব। প্রথমে যে গান করলেন সে হচ্ছে আমার গানের মাস্টার। অনেকদিন পর দেখা করতে এলেন, আমরা একটু গান গাইতে বললাম। চলুন রান্নায় চলে যাই। সুজিটা যেটা ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তাতে নুন, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিলাম। তারপরে পেঁয়াজ কুচি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিলাম কারি পাতা। কারি পাতাটাও হাতে করে একটু কুচিয়ে নিচ্ছি। এরপর দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পর এটাও ভালো করে ফেটিয়ে নেব। এতে আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, তবে এটা পেঁয়াজটা শুধু দিলে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা যখন মুখে লাগে তখন খুব ভালো লাগে। তারপর যাতে করব আমি, তাতে হালকা করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমার সাথে কারা কারা ডায়েট করছেন আমায় কিন্তু জানাবেন। এই ডায়েটের সময় আর কি খাওয়া যায় সেটাও আমাকে জানাতে পারেন। এবার এগুলো হাতাই করে এতে দিয়ে দেব। এটা কিন্তু খুব অল্প আঁচেই হবে। সবকটাতেই দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার সাথে কেউ কি ডায়েট শুরু করেছেন? আমি কি কাউকে সঙ্গী পাচ্ছি? যাই হোক, আমি কি কাউকে হেল্প করতে পারছি, সেটাই বড় কথা। এগুলো আমি খুব সহজেই রান্না দেখাচ্ছি, যেগুলো খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। যেমন চাপা দিয়েছিলাম, কিছুক্ষণ পরেই হয়েছে। আমরা আবার উল্টে দেবো এটাকে। এইটা কিছুতেই আমি উল্টাতে পারছিলাম না, তারপর যা হোক উল্টে গেল। পরের কোনো অসুবিধা হয়নি, কিন্তু ওইটা যেন একটু গোলমাল করছিল। ওটা হয়তো বেশি ছটপটে। উল্টে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলেই তারপরে আমার এটা রেডি হয়ে গেল। এটাকে সুজির ইডলি বলা চলে। দেখুন, এবার কিন্তু মোটামুটি রেডি। তবে পাশেরগুলো আঁচটা কম পাই বলে আমি ওগুলোকে মাঝখানে একে একে নিয়ে চলে আসি অনেক সময়, যেগুলো একটু দেখি ঠিকঠাক হয়নি। আর মাঝেরগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মাঝে আঁচটা ভালো পাই। এতে খুব সহজেই খুব তাড়াতাড়ি কিছু না কিছু রেসিপি করে নেওয়া যায়, আর খেতেও খুব ভালো হয়।
রান্নার ক্ষেত্রে নুন টুনগুলো বুঝে শুনে দেবেন, নুন ঝালটা, তাহলেই মোটামুটি রান্না ভালোই হয়ে যায়। আর আমি সাইডে এটা নিয়েছি সেদ্ধ ছোলা, একটু নুন দিয়ে সেদ্ধ করা, আর দই, তাতে শসা আর পেঁয়াজ আছে। এটাই আমার সন্ধ্যের টিফিন। আপনারাও একদিন করে দেখুন, করে আমায় জানাবেন কেমন হয়েছে। যাদের হয়তো এই গোল পাত্রটা নেই তারা তাওয়াতেও এটা করতে পারেন, হয়তো হালকা একটা পরোটার মতন হবে, অসুবিধা কিছু নেই, খেতে একই হবে, দেখতে হয়তো একটু আলাদা হবে। এরপরে আমি সন্ধে তো এটা খেলাম, তারপরে রাতের দিকে 9টা সাড়ে 9টা নাগাদ আমি অল্প একটু ভাত, কুমড়োর তরকারি আর ডিম ভাজা খেয়েছিলাম।